नमस्कार दर्शक बंधुरा एक्सट्रा टाइम बांगलाय आपनादेर सकलके स्वागत आमि सब्यसाची रयेछि ईस्ट बेंगल ग्यालारिते एबं आजके किन्तु ईस्ट बेंगल माठे आबार फिरलो ईस्ट बेंगल लाल हलुद ब्रिगेड तारा किन्तु से कलकाता लीगेर प्रिमियर डिविशन ম্যাচের দ্বিতীয় ম্যাচে তারা কিন্তু মুখোমুখি হয়েছিল জর্জ টেলিগ্রাফের বিরুদ্ধে এবং প্রথমার্ধে পিছিয়ে থেকেও কিন্তু দুরন্ত জয় পেল লাল হলুদ ব্রিগেড জোড়া গোল করেন শায়ন ব্যানার্জি এবং জেসিন টিকের গোলে কিন্তু অ্যাকচুয়ালি সমতায় ফেরে ইস্ট বেঙ্গল এবং শেষ অবধি শায়ন ব্যানার্জি যে পরিবর্তন হিসেবে দ্বিতীয়ার্ধে নামেন তার জোড়া গোলে কিন্তু ইস্ট বেঙ্গল 3-1 গোলে কিন্তু জিতল জর্জ টেলিগ্রাফের বিরুদ্ধে এবং নিঃসন্দেহে বলা যায় ডার্বির আগে কিন্তু অ্যাডভান্টেজ ইস্ট বেঙ্গলের দিকে কারণ দুই ম্যাচে জয় দু ম্যাচে টোটাল 10 গোল সব মিলিয়ে কিন্তু ইস্ট বেঙ্গল অনেকটা এগিয়ে থাকবে এবং আজকের খেলাটা যদি বলা যায় গত ম্যাচের তুলনায় যদি বলা যায় কিছুটা হলেও স্লো তো লেগেছিল ইস্ট বেঙ্গলকে যদিও কারণ হিসেবে মাঠের এটা ভারী প্রভাবের জন্য হয়তো বৃষ্টির কারণে মাঠটা সেভাবে বল রোল হচ্ছিল না সে কারণে ফুটবলাররা নিজেদের স্বাভাবিক খেলাটা খেলতে পারছিল না যার জন্য প্রথমার্ধে কিন্তু জর্জ টেলিগ্রাফ একটা সুযোগ পেয়ে তারা কিন্তু গোল করে এরপর দ্বিতীয়ার্ধে ইস্ট বেঙ্গল তারা কিন্তু আক্রমণের রাস্তা বেছে নেয় এবং বারবার কিন্তু জর্জ টেলিগ্রাফের ডিফেন্সকে বিপদে ফেলছিল এবং তার জেরে কিন্তু 3-1 গোলে এই জয় এবং আমরা ম্যাচের পর কথা বলে নিয়েছিলাম ইস্ট বেঙ্গল হেড কোচ বিনো জর্জের সাথে এবং সহ অধিনায়ক তন্ময় দাসের সাথে তারা দুজন কিন্তু জানালেন যে এই ডার্বি ম্যাচটা তাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং তার পাশাপাশি জর্জ টেলিগ্রাফ ম্যাচটা জয় নিয়ে তারা কি বলছেন এদিকে এদিনের ম্যাচ দেখতে কিন্তু ইস্ট বেঙ্গল ক্লাবে উপস্থিত ছিলেন হেড কোচ কার্লেস কোয়াতেত এবং সহকারী কোচ ডিমাস ডেলগাডো ম্যাচের খেলা থেকে স্বাভাবিকভাবেই খুশি কার্লেস কোয়াতেত তবে বেশ কিছু বিষয় নিয়ে কিন্তু নোট করে গেলেন ইস্ট বেঙ্গল হেড কোচ চলুন শুনে নিই आपको तो पता है लास्ट ईयर में भी ऐसी था हमारा जो गेम प्लान है हमारा बेंच स्ट्रेंथ बहुत थोड़ा अच्छा है हम लोग थोड़ा आज बारिश का बाद ग्राउंड का थोड़ा हेवी हो गया मैं प्लेयर्स को अभी पूछा व्हाट इज द प्रॉब्लम हैपनिंग इन द मैच तो मिस पासेस तो हम लोग वो बात किया था थोड़ा हेवी है इसलिए हमने दूसरा चेंज किया सेकेंड हाफ में दैट टीम प्लेड गुड एंड वी थ्री गुड मोमेंट्स थ्री गुड गोल डू यू एग्री या श्योर 100% नहीं मैं पहले ही बोला ये साल हमको थोड़ा फोकस है कलकत्ता लीग के लिए इसलिए मैनेजमेंट भी बहुत सपोर्ट कर रहे हैं हम लोग भी बहुत इसके लिए थोड़ा हार्ड वर्क कर रहे हैं लेट्स सी बिकॉज डर्बी इज फॉर द वार सो हमको तो इसका मैच के बारे में थोड़ा आइडिया है We'll plan and we'll... You must be happy. नहीं ऐसा आप लोग को तो ऐसा बोलना नहीं चाहिए क्योंकि मोहन बगान और ईस्ट बंगाल दे प्लेइंग अगेंस्ट बोथ इट इज़ लाइक ए वार राइट सो अच्छा नहीं बुरा नहीं है वो दिन वो कौन जीतेगा वो ऐसी है तो हम लोग को भी जीतने तो हम लोग को जो फोकस कर रहे हैं ये चैंपियनशिप सर वो लोग रजिस्टर किया है सीनियर प्लेयर लोगों को 3-4 तो इसका प्लानिंग में ईस्ट बंगाल का क्या प्लानिंग होगा 13 के लिए तो ये देखो हम लोग जो अभी टीम आहिस्ता आहिस्ता सेट कर रहे हैं तो सेट करके हम लोग अभी टाइम है डिफेंस देखो मैं हम लोग जो सार्थक था अभी जस्ट हम लोग थोड़ा चेंज कर रहे हैं हमारा बेंच स्ट्रेंथ में बोला ना बेंच स्ट्रेंथ हमारा थोड़ा देख रहे हैं हमारे पास मोनो है आदिल है ये जो चाकू मंडी है तो हम लोग को थोड़ा बेंच स्ट्रेंथ ठीक है तो एक एक को यूज़ करके हम लोग थोड़ा देख रहे हैं बस या श्योर वी आर आई सेट नो हम लोग आहिस्ता आहिस्ता विल बी गोइंग टू द फिटनेस द ईच कॉम्बिनेशन ऑफ ईच प्लेयर आपको भी क्या लग रहा है आप टीम को सेकंड हाफ में एंड टीम चेंज नो एडवाइस दिया कुछ नहीं नहीं ये देखो कोच आई अप्रिशिएट माय हेड कोच बिकॉज एवरी मैच ही कमिंग व्हाट इज द मिस्टेक हैपन वी विल डिस्कस ये प्लेयर का ये करना इट इज गुड फॉर अस नो एंड इफ दोस आर प्लेइंग गुड एंड यू डिस्कस अगेन वी विल कॉल फॉर द सीनियर टीम दिस इज द वे फॉर द प्रमोटिंग यंग प्लेयर्स टू सीनियर सो ईस्ट बंगाल लास्ट ईयर ऑल्सो दे प्रमोटेड लॉट ऑफ प्लेयर्स सो दिस इज द ट्रैक इज गोइंग द राइट वे এটা তো আমাদের কাছে একটা সুযোগ এখানে সব ইন্ডিয়ান প্লেয়াররা খেলবো ইন্ডিয়ান এটাই আমাদের কাছে চ্যালেঞ্জের একটা ডার্বি ম্যাচ যেটা বাঙালি প্লেয়াররা ইন্ডিয়ান প্লেয়াররা সবাই চায় তো সেটাই আমরা জন্য মুখিয়ে আছি এখন 13 তারিখে এই ডার্বিটা খেলার জন্য তো এটাই আমাদের কাছে চ্যালেঞ্জ এটাই সুযোগ এখানে ভালো খেলে ভালো জায়গায় আরও প্রমোট নিয়ে হওয়া গ্যালারিটা ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছিল প্রায় এটা কি বাকি চাপ সৃষ্টি করেছে
না এটা হ্যাঁ এক গোল আমরা যখন হয়ে গেছে তখন একটা প্রেসার অবশ্যই এসেছে, ঠিক আছে, সেটা আমরা সেকেন্ড হাফ আমাদের কোচ যেরকম যেরকম বলেছে সেরকম খেলে আমরা ওভারকাম করে এসেছি, এটা আমাদের কাছে পাওনা। তন্ময়, দুটো ম্যাচ হয়ে গেল কোচ পুরো ম্যাচে নাসিব আর তোমার জুটিকে কিন্তু চেঞ্জ করেনি, এটা নিয়ে কিছু বলবে তোমার দুজনের ব্যাপার নিয়ে? সেটা কোচের ডিসিশন, আমরা ভালো খেলছি জুটিটা নিয়ে কি বলবো, অবশ্যই আমরা অনেকদিন থেকে খেলছি এখানে, আরএফবিএলও খেলেছি, তোমরা দেখেছো আরএফবিএল খেলেছি, কোকালি একসাথে খেলছি, অবশ্যই ভালো খেলছি, আরও ভালো খেলার চেষ্টা করব প্রত্যেক ম্যাচ যাতে আরও ভালো ছাপিয়ে যেতে পারি সবাই দুজনে। তোমার প্রথম ম্যাচে বৃষ্টি হওয়ার পর মাঠে একটু প্রবলেম হয়েছিল, পুরো জল ছিল, তারপরে মাঠ ভারী হয়ে গেছিল, তো সেই জায়গাটা আমাদের একটু প্রবলেম হয়ে গেছে সবাই সেই জায়গাটা দিতে, সেকেন্ড হাফটা আমরা ওভারকাম করে এসেছি এটাই। এক্সট্রা টাইম। লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না জানো।